হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিপ্লব হাইটেকের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের রেল সেবা অ্যাপ থেকে বা রেল ওয়েবসাইটে বা বাংলাদেশ রেলওয়ের যে ওয়েবসাইটে যে টিকিট কাটার জন্য আমাদের যে আইডি আছে সেই আইডিটা বিভিন্ন কারণে আমরা হারিয়ে ফেলেছি বা বিভিন্ন কারণে আমরা লগ ইন করতে পারছি না। কখনো বা এনআইডি ভেরিফিকেশন চাচ্ছে, কখনো বা জন্ম তারিখ সমস্যা দেখাচ্ছে, বা এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় আমরা পড়ছি। তো আমার আগের যে ভিডিওটি আছে যে কিভাবে রেল সেবা অ্যাপসে বা বাংলাদেশ রেলওয়ের যে ই টিকেটিং সার্ভিস আছে সেখানে কিভাবে আমরা আমাদের আইডিটা ভেরিফাই করতে পারবো বা এনআইডি দিয়ে, সেই সম্পর্কিত যে ভিডিও দিয়েছি সেটাতে আমাকে অনেকেই কমেন্টে বলেছেন যে আমি আমার আইডিতে লগ ইন করতে পারছি না বা লগ ইন করার ইউজার আইডি ভুলে গেছি বা মোবাইল নাম্বার ভুলে গেছি। তো এই ধরনের বিভিন্ন সমস্যায় আমরা পড়ছি এবং অনেকে আমাকে সেই কমেন্টে বলেছেন। তো তাদের সেই কমেন্টের ভিত্তিতে আজকের আমি এই ভিডিওটা তৈরি করছি, অর্থাৎ কি করলে আমরা আমাদের সেই আইডিটা ফিরে পাবো বা সঠিকভাবে আইডিটা আমরা ব্যবহার করতে পারবো সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সুতরাং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বরাবরের মতো আপনাদের কাছে একটা অনুরোধ থাকছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ছোট্ট একটা ইন্ট্রোর পরে আবারও স্ক্রিনে আসলাম। তো সেই কাজটি করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে যে কাজটি করলে আমরা আমাদের সেই আইডিটা ফিরে পাবো, তো সেটার জন্য ব্রাউজার ওপেন করলাম। তো এখানে বাংলাদেশ রেলওয়ের যে সাইট আছে ই টিকেটিং সাইট, সেই সাইটে চলে আসবো। তো এখানে সেটাতে চলে আসলাম। তো এখানে আসার পরে আমরা দেখতে পাবো এরকম একটা পেজ আসবে, এটাকে এগ্রি করব। তো যেহেতু আমরা যদি লগ ইন করতে চাই তাহলে এখানে লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের আইডি এবং পাসওয়ার্ড দিলে আমরা মূলত লগ ইন করতে পারবো। তো এখানে আমরা যে মোবাইলটা দিয়ে পূর্বে নিবন্ধন করেছিলাম সেই মোবাইলটা আমাদের ছিল এবং সেই নাম্বারটা হয়তো বা অনেকে ভুলে গেছি। তারপরে আবারও দেখা যায় যে পাসওয়ার্ড ভুলে গেছি, তারপরে আবার দেখা যায় যে এনআইডি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এখানে রেজিস্টারে ক্লিক করলে যদি আমরা এখানে এনআইডি মোবাইল নাম্বার, এনআইডি নম্বর এবং ডেট অফ বার্থ ভেরিফাই করে আমরা আমাদের আইডিতে প্রবেশ করতে পারি। তো অনেকের ক্ষেত্রে এমন দেখা যাচ্ছে যে আইডি নাম্বারটা সঠিক দেখাচ্ছে না বা এইভাবে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? তো সেই ক্ষেত্রে আমাদের এমন একটি এখানে একটা সুযোগ রাখা হয়েছে, যদি আমরা সেই টেকনিকটা অ্যাপ্লাই করি তাহলে আমরা কিন্তু আমাদের এই আইডিটা ফিরে পাবো এবং আইডিটা দিয়ে আমরা যে কোনো সময় ট্রেনের টিকিট কাটতে পারবো। তো সেই কাজটি করার জন্য আমাদের যে ডান পাশের যে কন্ট্যাক্ট আস আছে এই কন্ট্যাক্ট আস অপশনে একটা ক্লিক করব। কন্ট্যাক্ট আস অপশনে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পাবো। তার মধ্যে এখানে আমাদের একটা অপশন দেখতে পাচ্ছি যে ইফ এনি ইউজার হ্যাজ রেজিস্টার্ড উইথ সামওয়ান এলস এনআইডি ইউজিং হিজ অর হার মোবাইল নাম্বার, the real actual NID holder can claim the identity by following the mentioned step below. তো এখানে বলছে যদি এটাকে আমরা ট্রান্সলেট করে দেখি তাহলে এটাকে আমি কপি করলাম। এটাকে কপি করার পর যদি আমরা গুগল ট্রান্সলেটে যাই তাহলে এখানে লিখবো গুগল ট্রান্সলেট। তাহলে গুগল ট্রান্সলেটে আসার পরে আমরা যদি এটাকে এখান থেকে ল্যাঙ্গুয়েজ করব, ল্যাঙ্গুয়েজ এখানে আমরা ইংলিশ করব এবং এখান থেকে বাংলা পেতে চাই তার জন্য এটাকে বাংলা করে দেব। তারপরে এই টেক্সটটাকে এখানে কপি করব। তো এখানে দেখা যাচ্ছে যে যদি কোনো ব্যবহারকারী তার বা তার মোবাইল নাম্বার ব্যবহার করে অন্য কারো এনআইডি তে নিবন্ধন করে থাকেন তাহলে প্রকৃত এনআইডি ধারক নিচে উল্লেখিত ধাপগুলো অনুসরণ করে পরিচয় দাবি করতে পারেন। অর্থাৎ আপনার এনআইডি দিয়ে যদি কেউ নিবন্ধন করে থাকে তাহলে সেই আইডিটা যদি অন্যের হয় তাহলে আপনি আপনার কিছু কাগজ দিয়ে আপনি আপনার আইডিটা ফিরে পাবেন। তো সেই কাজটি এখানে বলছে। তো এখানে একটি ধাপ আছে যে সেন্ড অ্যান ইমেল টু, এরকম লেখা আছে এখানে support@ticket.railway.gov.bd। তার মানে এই ঠিকানায় আমাদেরকে আবেদন করতে হবে, ইমেল করতে হবে।
তো ইমেল করার জন্য আমাদের কি কি কাগজ লাগবে সেটা হচ্ছে এখানে মাস্ট অ্যাটাচ দ্য ফলোইং ডকুমেন্টস উইথ দ্য ইমেল। তো এখানে বলছে যে এ স্ক্যান কপি অফ দ্য ওনারশিপ ডকুমেন্ট অফ দ্য সিম, অর্থাৎ আমাদের যে নাম্বার দিয়ে নিবন্ধন করা আছে সেই নাম্বারটার আমরা প্রকৃত মালিক কিনা সেটা আমাদেরকে এখানে প্রুভ করতে হবে, এবং সেই মোবাইল নাম্বার এর যে ডকুমেন্টস আমাদের নিবন্ধন ডকুমেন্টস সেটা আমাদেরকে এখানে ইমেল করতে হবে। তারপরে হচ্ছে এই স্ক্যান কপি অফ দ্য এনআইডি, অর্থাৎ এনআইডির যে স্ক্যান কপি আছে সেটা আমাদেরকে ইমেল করতে হবে। তো তাহলে ইমেল করার জন্য আমাদের যে দুইটা ডকুমেন্টসের কথা বললো সেই দুইটা ডকুমেন্টস হচ্ছে, প্রথমে আমাদের হচ্ছে এরকম একটা পেপার, এটা হচ্ছে আমাদের নিবন্ধন কাগজ, অর্থাৎ আমাদের যে সিম কেনা আছে আমাদের নামে, তো এই কাগজটা আমরা আমাদের স্ক্যান কপি এটাকে আমরা সেখানে ইমেল করে দিব। তো এইভাবে আপনারা যে কাগজ আছে আপনাদের সিম কেনার সময় সেই কাগজটা আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। তারপরে আরেকটি বিষয়টা হচ্ছে যে এখানে আমাদেরকে আরেকটি যেটা দেখাতে হবে সেটা হচ্ছে যে এনআইডির স্ক্যান কপি। তো এটা হচ্ছে মূলত আমাদের এনআইডির স্ক্যান কপি। তো এই কপিটার দুই পার্টি যেন আমাদের থাকে স্ক্যান করা, তাহলে সেটা আমাদের সুবিধা হবে। তো এই দুইটা ডকুমেন্টস নিয়ে আমরা ইমেল করব। তো ইমেল করার ঠিকানাটা এনারা এখানে দিয়েছেন, তো এটাও আমরা যদি কপি করে নিই এখান থেকে কপি করব। কপি করার পর আমাদের যে মেল অ্যাড্রেস আছে অর্থাৎ যে জিমেল অ্যাড্রেস আছে সেটাতে আমরা যাব। সেটাতে যাওয়ার পরে আমরা আমাদের যে ইনবক্সে চলে আসলাম। তো এখান থেকে প্রথমে আমরা কম্পোজ মেলে যাব, তারপরে এখানে যে অ্যাড্রেসটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে সাবজেক্ট লিখব যে ভেরিফাই মাই অ্যাকাউন্ট, তো এটা লিখবো। তারপরে এখানে কিছু লিখলে লিখবো, না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে ডিয়ার স্যার প্লিজ টেক নেসেসারি স্টেপ টু ভেরিফাই মাই অ্যাকাউন্ট এভাবে লিখতে পারি। তারপরে এখান থেকে আমরা ফাইল অ্যাটাচ করব, যে ফাইল দুটো আমরা পাঠাবো সেটা। তো এখান থেকে অ্যাটাচমেন্টে ক্লিক করে আমাদের যে দুটো ফাইল আমরা অ্যাটাচ করব সেই দুটো ফাইল এখান থেকে সিলেক্ট করব, তারপরে ওপেন করব। ওপেন করার পরে আমাদের যে অপশন আছে সেন্ড অপশন, এই অপশনে সেন্ড করলে আমাদের সেই ইমেলটা চলে যাবে, এবং কীর্তি ইমেল আমরা পাবো, যে ইমেলে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে প্রকৃতপক্ষে যে আইডিটা বা যে নাম্বারটা দিয়ে আমাদের সমস্যা হয়েছে সেটা তারা জানিয়ে দিবে এবং সেটা আমাদেরকে ব্যাক করে দিবে। তো এইভাবে মূলত আমরা আমাদের রেল সেবার যে ই টিকেটিং সার্ভিস আছে এই সার্ভিসে আমাদের আইডিটার ভেরিফাই করে নিতে পারবো। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেটা তো আছে, কিন্তু সিম নিবন্ধনের কাগজটা আমরা অনেকে হারিয়ে ফেলি বা থাকে না। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে যদি আমাদের কোনো প্রতিবেশী বা বন্ধু বান্ধব যদি কেউ থাকে তাহলে, বা কোনো সিম বিক্রয় সেন্টারে যদি যায়, তাহলে সেখান থেকে এরকম একটা নিবন্ধন কাগজ আমরা সংগ্রহ করে সেটা দিয়ে আমরা আবেদন করতে পারবো। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন বা কমেন্ট সেকশনে জানাবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।